হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। তানভীর কম্পিউটার অ্যান্ড সায়েন্টিফিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আজকে যে বিষয় হলো, একটি ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা দেখতে পাচ্ছেন, একটা হার্ড ডিস্ক এখানে ইন করব। ওকে, তো প্রথমে আমরা এই নাটগুলো খুলে নিব, স্ক্রুগুলো। তো অবশ্যই যখন আপনার হার্ড ডিস্ক ইন করবেন, দেখবেন এভাবে ইন করবেন। দেখেন, এই যে এভাবে লাগাবেন, অবশ্যই মনে রাখবেন বিষয়টি। ওকে, এটাতে স্ক্রু নেই, এই জন্য দুই সাইডে ফোম দেওয়া আছে, ভালোভাবে লকটা দেওয়া আছে, উপর সাইডে ফোম দেওয়া আছে, তার জন্য এই যে ব্যাকআপ যে ইয়ার আছে এটা ভালোভাবে লাগে। আমি একটু র্যামটা খুলে সুন্দরভাবে লাগাই দিব, ব্যাস। ওকে, ডান, সব কিছু ঠিক আছে। দেখে নেই একটু, পরিষ্কার আছে, কোনো প্রবলেম নেই। কাজটা একটু ফাস্টলি করতেছি, আমি একটু ব্যস্ত আছি আজকে। তো প্রথম স্টেপে যে কাজটি করবেন এটা দেখাই দিব। যে ল্যাপটপে দেখবেন আপনাদের এইরকম মনে করেন যে দুই পোর্টের আর কি ইয়ে থাকবে, বেশিরভাগ এখন দুই পোর্ট করে। আপনার একটা হচ্ছে রেকর্ডিং, একটা হচ্ছে সাউন্ড আউটপুট, ওকে, অডিও জ্যাক। তো যে সাইডে এক কথায় পিন বেশি থাকবে আর কি, দেখবেন যে 1 2 3 4 5 6 7 7টা অপশন, আর এই সাইডে আছে মাত্র 1 2 3টা অপশন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই সাইডে লাগাবেন, এবং পিচিংয়ে দেখবেন কোন সাইডে আসলে গোল অংশটা বেশি আছে। আমি দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর এবং ইজিলি ফাঁকা ফাঁকা অংশ। তো আমরা সেইভাবে জিনিসটি লাগাবো আর কি, ওই সাইড দিয়ে আপনারা লাগানোর চেষ্টা করবেন। প্রথমে এইভাবে দিবেন, ওকে। আসলে এটা হচ্ছে নতুনদের জন্য, যারা রেগুলার কাজ করে তাদেরকে বলতে হয় না। তো বাকি যে অংশটা আছে এটা অটোমেটিক লেগে যাবে। যখন এইভাবে আপনার চাপ দিবেন তখন অবশ্যই ডিসপ্লেটা এইভাবে খুলে নেবেন, নেওয়ার পরে এভাবে লাগাবেন। ওকে, আশা করি আপনাকে বিষয়টা বুঝতে পারছি। এবং এইভাবে চাপ দিবেন। আর যদি আপনার ডিসপ্লে থাকা অবস্থায় এইভাবে চাপ দেন তাহলে আপনার ডিসপ্লেটা ফেটে যেতে পারে। ওকে, তো এখন আমরা স্ক্রুগুলো লাগাই দিব। তো ফ্রেন্ড, আমি স্ক্রুটা লাগাই দিছি। এখন আমি যে কাজটি করব সেটি হলো, এটাতে আমি পাওয়ার দিব। ওকে, পাওয়ার দিয়ে চালু করব আমি। দেখেন, এখানে দেখেন অলরেডি পাওয়ার চলে এসেছে। তো এখন আমি পাওয়ার সুইচ দিব। দেখেন পাওয়ারের লাইট জ্বলছে। দেখেন আমি এখন ডিসপ্লের দিকে দেখি, অলরেডি ডিসপ্লে চলে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান থেকে শেষ করলাম। ভিডিওটি এতক্ষণ থেকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরও নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে যেন আমি আরও আপনাদের সামনে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি।